খাওয়ানোর পরে এই হাত এটা দিয়ে কি করছো? এটা খাওয়ানোর পরে কি করিস? ঠেকুর তোলাতে হবে। এই ফাঁপা করে এই কাঁধে নিয়ে চেপে ধরতে হবে, চেপে ধরতে হবে, চেপে ধরতে হবে, ধরে এই ঠিক আছে। এরকম 10 মিনিট করবি, 5-7 মিনিট করবি, করে মালটাকে এরকম ধরবি, ধরে একটু দোলাবি। মালটাকে মানে ধরবি, ধরে এরকম ভাবে হাতে একটা কাপড় নিবি, দেখ এরকম বাবা পাবি, এরকম নিবি, এই তো মাম্মা এরকম নিবি, এই সব ঠেকুর উঠবে না মানে তুলে রাখছি বাপ বেটির কাণ্ড। এই করলি দেখি ওকে। এটাও 5 মিনিট করবি, করে এরকম নিবি, নিয়ে এরকম নিবি, নিয়ে এরকম দোলাবি, তুলি আবার কাঁধে নিবি এইভাবে। দোলাতে হবে? হ্যাঁ মা, মা ওই দেখো আজকে ভূত, আজকে দেখবে মায়ের মুখটা কি করেছে, কালি লাগিয়ে কাজল লাগিয়ে ও নাকি সাজিয়েছে, এই দেখো এটা নাকি সাজানো হয়েছে, আসলার মতন করে দিয়েছে মুখটা আমার বাচ্চা। দুজনকে কি সেম দেখতে বাপ বেটিকে? সেম তো দেখতে, তুই কি কাজল পরিয়েছিস, এটা পারিস না যখন। সেম সেম মুখ নাকি? হ্যাঁ দেখি তো সেম না, এ তো ঝিঙালালাহু বানিয়ে দিচ্ছিস আমার বাচ্চাকে, চেনাই যাচ্ছে না, এত বড় টিপ, এত বড় কাজল। টাটা টাটা। মামা টাটা করবে নাকি? এই যে টাটা, রেখে দে, রেখে দে, রেখে দে, বাই।